रहमान शिक्षार्थी बंधुरा आशा करी तुम्हारा सकले भलो आमी एकमत तुम्हारे एक दुआ। तो आज हमें तुम्हारे सामने जो विषयटी नहीं एसेछी अष्टम श्रेणी विज्ञान विषय चतुर्दश अध्याय। तो आज के क्लासे तुम्हारे सकल के स्वागत जानाई। शिक्षार्थी बंधुरा विषयटी शुरू पूर्वे इस छवि लक्ष्य करी। एखे छवि तुम्हारा कि देखते निश्चय तुम्हारा बोलो जो छवि उद्भिद हरिण बैन एवं सप देखते बंधुरा छवि लक्ष्य करी तुम्हारा छवि कि देखते निश्चय तुम्हारा देख बोलो जेखने एक उद्भिद एवं किछु प्राणी चक्राकार विभिन्न भावे देखाना हुए छे। तो बंधुरा तुम्हारा निश्चय एतक्षणे बुझते पेरेछो जे आमी कोन विषयटी निये तुम्हारे सामने आज के आलोचना करब। हाँ बंधुरा आज के आमादेर पाठेर विषय हबे वास्तुतंत्र। आज के हमारे पाठ्य विषय है वास्तुतंत्र। आज के तुम्हारे विषय की नहीं आलोचना करब। तुम्हारा तुम्हारे बोईटी खुले चतुर्दश अध्याय वास्तुतंत्र विषय बेर कर नाओ एवं खाता कलम नहीं तुम्हारा रेडी हो जाओ। बंधुरा तो एसो हमें प्रथम जेने नहीं जे आम्रा ए पाठ शेष करे कि की विषय आम्रा जानबो। बंधुरा आम्रा ए पाठ शेषे जानबो वास्तुतंत्र काके बोले ता आम्रा बोलते पारबो वास्तुतंत्र उपादान प्रकारभेद बोलते पारबो एवं ए प्रकारभेदगुलोर विभिन्न धरनेर व्याख्या विश्लेषण आम्रा अवश्यई करते पारबो। बंधुरा शुरूतेई आम्रा जेने नहीं जे वास्तुतंत्रटा काके बोले। देखो आमि स्लाइडे तोमादेरके एकटा छवि एवं वास्तुतंत्र काके बोले सेटी निये एसेछि। देखो कोनो एकटी परिवेशेर अजीव एवं जीव उपादान समूहेर मध्ये पारस्परिक क्रिया आदान प्रदान इत्यादिर माध्यमे परिवेशेर जे एकटी तंत्र गड़े उठे ताके आमरा वास्तुतंत्र बोली। विषयटी आरो आमि तोमादेर क्लियर करते चाई जे आमरा प्रथमे जेने नेई जे परिवेश काके बोले। तोमरा निश्चयई जानो विषयटा जे परिवेश आमादेर चारपाशे जा किछु आछे ताई परिवेश। धरो तुम्हारा जो बाड़ी थको बाड़ी एक परिवेश तुम्हारा जो स्कूले आसबे स्कूले एक परिवेश। तो स्कूले एक जो तुम्हारा आसबे सेखाने एक तुम्हारे वास्तुतंत्र तुम्हारा लक्ष्य कर बाड़ी जो थको तक एक बाड़ी वास्तुतंत्र तुम्हारा लक्ष्य कर। चित्रेर माध्यमे तुम्हारे देखिए जे एक पुकुर पाशे उद्भिद उद्भिदे एक बन जंगल सेखाने किछु प्राणी पुकुरेर मध्ये किछु मास्टर एखे तुम्हारा निश्चय वस्तु बोलते बोलो जो एखे दूटी वास्तुतंत्र रही है। एक हे तुम पुकुर मध्य जलज जो वास्तुतंत्र और एक हे तुम स्थलज एक वास्तुतंत्र अर्थात तुम्हार बन जंगल मध्य एक वास्तुतंत्र अर्थात से विभिन्न धरण प्राणी उद्भिद जीव एवं जड़ विभिन्न धरण तुम्हार उपादानगल रही। ये विभिन्न धरण उपादान जीव एवं जड़ जौव अजौव विभिन्न धरण उपादानगुल मध्य थे मध्य जे एक आदान प्रदान घटे तर क्रिया आदान प्रदान घटे घटे जे एक तंत्र गड़े उठे ये बोलो वास्तुतंत्र। बंधुरा एतक्षण वास्तुतंत्र तुम्हारा बुझते पे तो वास्तुतंत्र उपादानगुल प्रथम जानी এসো আমরা বাস্তুতন্ত্র উপাদানগুলো জানি। দেখো বাস্তুতন্ত্রের উপাদান আমরা প্রথমে দুটো ভাগে ভাগ করে নেব। বাস্তুতন্ত্র উপাদানকে আমরা কয়টি ভাগে ভাগ করব দুটি ভাগে ভাগ করব। একটা হচ্ছে অজীব উপাদান আর একটা হচ্ছে জীব উপাদান। একটা হচ্ছে অজীব উপাদান আর একটা হচ্ছে জীব উপাদান এই দুটো ভাগে আমরা ভাগ করে নেব। বন্ধুরা দেখো অজীব উপাদানগুলো
কে আবার আমরা কয়টি ছয় ভাগে ভাগ করতে পারি দেখো এটাকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি একটা হচ্ছে তোমার অযৌব উপাদান আর একটা হচ্ছে যৌব উপাদান এই দুটি ভাগে আমরা ভাগ করে নেব এসো এখন আমরা জেনে নেই যে অজীব উপাদানগুলো কি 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 জানবো আমরা অজীব উপাদানগুলো কাকে বলে এবং অজীব উপাদানগুলোর শ্রেণী বিভাগ আবার কি দেখো বাস্তুতন্ত্রের প্রাণহীন সব উপাদান অজীব উপাদান বাস্তুতন্ত্রে যে প্রাণহীন যে সমস্ত উপাদানগুলো আছে এগুলোকে আমরা অজীব বলব প্রাণহীন বলতে কি তোমার ধরো মাটি বায়ু এগুলোর কিন্তু প্রাণ নেই কিন্তু উদ্ভিদের প্রাণ আছে ওই অজীব উপাদানগুলোকে আবার আমরা দুটো ভাগে ভাগ করতে পারি কয়টি ভাগে ভাগ করতে পারি দুটো ভাগে ভাগ করতে পারি একটি হচ্ছে অজৌব উপাদান আর একটা হচ্ছে যৌব উপাদান তাহলে আমরা জানলাম যে অজীব উপাদানকে আমরা কয়টি ভাগে ভাগ করব দুটো ভাগে ভাগ করব একটা হচ্ছে অজৌব উপাদান আর একটা হচ্ছে যৌব উপাদান তাহলে অজৌব উপাদানগুলো কি কি এবং যৌব উপাদানগুলো কি কি এগুলো সম্পর্কে আমরা এখন জানব দেখো আমি এখানে তোমাদের স্লাইডের মাঝে সুন্দর করে দেখিয়েছি যে অজৌব উপাদানগুলো কে কি অজৌব উপাদানগুলো হচ্ছে দেখো খনিজ লবণ মাটি আলো পানি বায়ু তাপ এবং আর্দ্রতা এগুলো সবগুলোই হচ্ছে অজৌব উপাদান এগুলো দেখো কোনোটাই কিন্তু প্রাণ নাই কোনোটা প্রাণ নাই যার ফলে এগুলোকে আমরা অজৌব উপাদান বলবো বন্ধুরা এবার দেখবো আমরা যে যৌব উপাদানগুলো কি কি যৌব উপাদানগুলো কি কি এটা আমরা লক্ষ্য করি এখন দেখো যৌব উপাদান হচ্ছে দেখো একটা প্রাণীর দেহাবশেষ একটা জীবন্ত প্রাণী যখন মারা যাবে সেই মারা যাওয়ার পরে তার মৃত্যু দেহটাকে আমরা বলবো কি যৌব উপাদান এটাকে আমরা বলবো যৌব উপাদান তাহলে আমরা যৌব উপাদান এবং অযৌব উপাদানগুলো সম্পর্কে জানলাম শিক্ষার্থী বন্ধুরা এসো আমরা এরপরে তোমাদেরকে আমরা এতক্ষণ ধরে যে আলোচনাটুকু করলাম এর থেকে তোমাদেরকে একটি ছোট্ট একটি কাজ দেবো তোমরা কাজটুকু খাতার মধ্যে প্রশ্ন এবং প্রশ্নের উত্তরটুকু তোমরা লিখে পড়ো দেখো আমার প্রশ্নটা এরকম যে জীব উপাদান বেঁচে থাকার জন্য কোন কোন উপাদান প্রয়োজন জীব উপাদানগুলোকে বেঁচে থাকার জন্য কোন কোন উপাদান প্রয়োজন বন্ধুরা তোমরা নিশ্চয়ই এতক্ষণে খাতায় উত্তরটা লিখে ফেলেছ যে জীব উপাদান বেঁচে থাকার জন্য যৌব এবং অযৌব উপাদান প্রয়োজন তাহলে এখানে আমরা কি বুঝলাম যে একটা জীবকে স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য অবশ্যই যৌব এবং অযৌব দুটো উপাদানেরই প্রয়োজন রয়েছে কোনো জীব সে নিজে একা একা চলতে পারবে না অবশ্যই তোমার এখানে যৌব এবং অযৌব উপাদানগুলোর প্রয়োজন রয়েছে তাহলে উত্তরটা তোমরা নিশ্চয়ই লিখতে পেরেছো সুন্দরভাবে এবং খাতায় মিলে নাও এরপর আমরা দেখব যে জীব উপাদানগুলো কে কি আমরা কি জানবো জীব উপাদানগুলো কে কি দেখো জীব উপাদান হচ্ছে আমরা জীব উপাদানকে কয়টি ভাগে ভাগ করবো সর্বপ্রথম যেটা আসলে উৎপাদক এরপরে আমরা নেব খাদক এরপর আমরা নেব বিয়োজন হ্যাঁ কয়টি উপাদান আমরা ভাগ করলাম তোমার উৎপাদক খাদক এবং বিয়োজন উৎপাদক সম্পর্কে আমরা প্রথমেই জানি উৎপাদক আমরা কাকে বলি উৎপাদক হচ্ছে তোমার যে সরাসরি নিজের খাদ্যটা নিজেই উৎপাদন করতে পারে যারা নিজের খাদ্য নিজেরাই উৎপাদন করতে পারবে যেমন উদ্ভিদ উদ্ভিদ কিন্তু নিজের খাদ্য আমরা এটা সকলেই জানি যে উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে কিন্তু এখানে সাহায্য লাগে কার সাহায্য লাগে সূর্যের সূর্যের উপস্থিতিতে উদ্ভিদ তার নিজের খাদ্য নিজেই তৈরি করে বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং সূর্যের আলোর উপস্থিতিতে সে গ্লুকোজ নামের এক ধরনের খাদ্য উৎপাদন করে যেটার আমরা সংকেত হয়তো অনেকেই জানে না যে C6H12O6 এটা হচ্ছে আমাদের খাদ্যের একটা রাসায়নিক সংকেত তো এটা তোমাদের হয়তো বা বইয়ে নাই এটা শুধু জানো যে একটা উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে এরপরে আমরা দেখবো কি যে খাদক খাদক আমরা কাকে বলবো যে খাদকটা হচ্ছে যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না
যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না অন্যের উপর নির্ভরশীল, অর্থাৎ এই উৎপাদকের উপর নির্ভরশীল, উদ্ভিদের উপর নির্ভরশীল। তারা নির্ভরশীল কেন? দেখো আমি তোমাদের একটা গরুর একটা সুন্দর চিত্র, সে কি খাচ্ছে? ঘাস খাচ্ছে। ঘাসটা কিন্তু হচ্ছে উৎপাদক তোমার, সে তার নিজের খাদ্য সে নিজেই উৎপাদন করে, কিন্তু উদ্ভিদ সে তোমার ঘাসের উপর নির্ভরশীল। তাহলে গরুটা হচ্ছে কি? খাদক। গরুটা হচ্ছে খাদক। আর বিয়োজক কাকে বলবো আমরা? দেখো বিভিন্ন ধরনের উদ্ভিদ বলো বা প্রাণী বলো, এগুলোর যে মৃত্যু দেহটা আছে, কি আছে? মৃত্যু দেহ। এগুলো তোমার বায়ুমণ্ডলের সঙ্গে, মাটি বায়ুর সঙ্গে মিশে একটা পচে যায়। এই পচন ক্রিয়াটা ঘটায় তোমার ছত্রাক বা ব্যাকটেরিয়া, এটা আমরা সকলেই জানি। তাহলে ব্যাকটেরিয়া বা ছত্রাক এটাই হচ্ছে বিয়োজক, এটি হচ্ছে বিয়োজক যারা পচনকারী ঘটনাটা ঘটায়। ছত্রাক বা ব্যাকটেরিয়া ছাড়া কোনো উদ্ভিদ বা প্রাণী মৃত্যুর পরেও সেই দেহটা কিন্তু পচবে না, কিন্তু এই পচন ক্রিয়াটা ঘটায় তোমার ব্যাকটেরিয়া বা ছত্রাক। তাহলে ব্যাকটেরিয়া বা ছত্রাককে আমরা কি বলবো? বিয়োজক বলতে পারি বা পচনকারী উপাদান বলতে পারি। এই ছত্রাক বা ব্যাকটেরিয়ার কাজটা হচ্ছে কি? তারা এই উদ্ভিদ বা প্রাণীটাকে পচিয়ে ফেলে তাদের কিছু অংশ তারা নিজেরাই গ্রহণ করে, খাদ্য হিসেবে গ্রহণ করে, আর বাকি যে অংশটা থাকলো এটা তোমার মাটি সঙ্গে সেটা বিয়োজিত হয়ে যায়, সেখান থেকে উদ্ভিদ আবার খাদ্য হিসাবে গ্রহণ করে। তাহলে যে বিভিন্ন উদ্ভিদ বা প্রাণীর দেহবাশেষ কিছু গ্রহণ করলো ভাইরাস বা ব্যাকটেরিয়া, আবার কিছু মাটির সঙ্গে মিশে উদ্ভিদগুলো তাদের খাদ্য হিসাবে সেখানে সেগুলো গ্রহণ করে, এগুলো আমরা সকলেই জানি। তাহলে এখানে ভাইরাস বা ব্যাকটেরিয়া হলো কি? বিয়োজক। বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে এসো আমরা একটি কাজ করি। কাজটা ছকটা তোমরা তোমাদের সামনে দেখতে পাচ্ছ, একটি ছক রয়েছে, ছকটি তোমরা খাতায় লেখো। জীব উপাদান এবং জড় উপাদান, আমাদের পরিবেশ সম্পর্কে আমি এতক্ষণ ধরে আলোচনা করলাম, যে পরিবেশের মধ্যে কয়েকটা তোমরা জীবের উপাদানের নাম লিখবে আর এক পাশে তোমরা জড় উপাদানগুলোর নাম লিখবে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে হয়তো তোমরা নিশ্চয়ই কাজটি করে ফেলেছ। এখন আমরা জানব যে উৎপাদক সম্পর্কে আমরা জানব। প্রথমে আমরা দেখেছি যে উৎপাদক কি, আমি একটু আলোচনা করেছি, এসব আমরা এখন এটা বিস্তারিত আমরা আরো জানব। দেখো এখানে ছবিতে আমি তোমাদেরকে দেখিয়েছি একটা উদ্ভিদ, আমি একটা উদ্ভিদের চিত্র তোমাদেরকে দেখিয়েছি। উদ্ভিদ তার আমরা জানি যে সে নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে, কাজে এটা একটি উৎপাদক। উৎপাদক কাকে বলে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, যে সবুজ উদ্ভিদ যারা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে তাদেরকে আমরা কি বলবো? উৎপাদক বলি। নিশ্চয়ই উদ্ভিদ নিজের খাদ্য নিজেরাই তৈরি করতে পারে। কিভাবে পারে? যে সে সূর্যের আলোর উপস্থিতিতে বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড সে গ্রহণ করে এবং সে অক্সিজেন ত্যাগ করে এবং সে তার গ্লুকোজ হিসেবে সে তার নিজের খাদ্য নিজেই উৎপাদন করে, এটা আমরা জানি। কাজেই উদ্ভিদ হচ্ছে একটা উৎপাদক। উদ্ভিদ কি? উদ্ভিদ হচ্ছে একটা উৎপাদক। বোধহয় এসো আমরা এরপরে জানবো খাদক কি। আমরা উৎপাদক জানলাম, এখন আমরা জানবো যে খাদক কি। খাদক হচ্ছে দেখো যে সকল প্রাণী উদ্ভিদ থেকে পাওয়া জৈব পদার্থ খাদ্য হিসেবে ব্যবহার করে বা অন্য কোনো প্রাণীকে জীবন ধারণ করে তারা খাদক বা ভক্ষক নামে পরিচিত। কি জানলাম? যে সকল প্রাণী, নিশ্চয় প্রাণী হবে, এরা কি করবে? উদ্ভিদ থেকে পাওয়া জৈব পদার্থ গুলোকে কি করবে? খাদ্য হিসেবে ব্যবহার করে বা অন্য কোনো প্রাণী খেয়ে জীবন ধারণ করে। তারা উদ্ভিদের উপরও নির্ভরশীল এবং অন্য প্রাণীর উপরও নির্ভরশীল। তারা অন্য উদ্ভিদকেও খেয়েও বেঁচে থাকতে পারে এবং প্রাণীকেও খেয়েও জীবন ধারণ করতে পারে। এদেরকে আমরা কি বলবো? খাদক বা ভক্ষক বলি। তাহলে খাদক বা ভক্ষক নামে পরিচিত। তাহলে এতক্ষণ ধরে উৎপাদক এবং খাদক
সম্পর্ক তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। বন্ধুরা এসো এরপরে আমরা কিছু ধাতুকে শ্রেণীর বিভাগগুলো জেনে নেব। দেখো এখানে ধাতুকে আমরা তিনটি স্তরে ভাগ করব। কয়টি স্তরে ভাগ করব? তিনটি স্তরে ভাগ করব। প্রথম স্তর দেখো, প্রথম স্তরের ধাতু, দ্বিতীয় স্তরের ধাতু, তৃতীয় স্তরের ধাতু। তাহলে ধাতুকে আমি কয়টা স্তরে সাজাইলাম? তিনটা স্তরে সাজিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো প্রথম স্তরের ধাতুক আমি কাকে বলবো? যে সকল প্রাণী উদ্ভিদ বুঝি, মানে উদ্ভিদকে খেয়ে যে সকল প্রাণীগুলো বেঁচে থাকবে, সরাসরি তারা উদ্ভিদের উপর নির্ভরশীল, এই সকল প্রাণী দেখে আমরা বলবো প্রথম শ্রেণীর ধাতুক। দ্বিতীয় শ্রেণীর ধাতুক আমরা কাকে বলবো? যারা প্রথম শ্রেণীর ধাতুকের উপর নির্ভরশীল। কি বলতেছিলাম? যে যারা প্রথম স্তরের ধাতুকের উপর নির্ভরশীল তাদেরকে আমরা কি বলবো? দ্বিতীয় স্তরের ধাতুক বলবো। ঠিক আছে, তৃতীয় স্তরের ধাতুক আমরা কাকে বলবো? যারা দ্বিতীয় স্তরের ধাতুকদেরকে খায়। এখানে দ্বিতীয় স্তরের ধাতুকদেরকে খাবে এবং এদের মধ্যে আবার কোন কোন প্রাণী রয়েছে যারা প্রথম স্তরের ধাতুক এবং দ্বিতীয় স্তরের ধাতুককেও খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে, তাদেরকে আমরা বলবো তৃতীয় স্তরের ধাতুক। তৃতীয় স্তরের ধাতুককে আমরা এক কথায় বলতে পারি সর্বভুক, সর্বভুক আমরা বলতে পারি। কারণটা হচ্ছে এরা সর্বভুক কেন বলা হচ্ছে? যে এরা তোমার প্রথম স্তরের ধাতুককেও খাবে, দ্বিতীয় স্তরের ধাতুককেও খাবে। তাহলে এরা হচ্ছে তৃতীয় স্তরের ধাতুককে আমরা সর্বভুক হিসেবেও বলতে পারি। ধরো তৃতীয় স্তরের ধাতুক দেখো মানুষ, এখানে প্রথম স্তরের ধাতুক আমি চিত্র দ্বিতীয় স্তরের ধাতুকের মধ্যে দেখিয়েছি, আবার এখানে আমি তৃতীয় স্তরের ধাতুককেও আমি দেখাইতে পারি। কারণটা হচ্ছে দেখো উদ্ভিদ প্রথমে কি খাচ্ছে? ঘাস খাচ্ছে। সে উদ্ভিদটা হচ্ছে তোমার উৎপাদক, এর উপর নির্ভরশীল হচ্ছে গরু। আমরা যখন গরুর মাংস খাব, যখন আমরা গরুর মাংস খেয়ে খাব, তখন আমরা কি হলাম? দ্বিতীয় শ্রেণীর, দ্বিতীয় স্তরের ধাতুক। আবার তৃতীয় স্তরের ধাতুক আমরা কাদেরকে বলতেছি? যারা প্রথম দ্বিতীয় স্তরের ধাতুককে খাবে, তখন আমরা তাকে বলবো তৃতীয় স্তরের ধাতুক। তো এখানে আমি তোমাদেরকে আরও একটু উদাহরণ দেখিয়ে বিষয়টি ক্লিয়ার করব। তো তার আগে কেশব, আমি তোমাদেরকে একটি সৃজনশীল প্রশ্ন, এই আমরা এতক্ষণ ধরে যে আলোচনাটুকু করলাম, এই আলোচনাটুকুর মধ্য থেকে কি ধরনের সৃজনশীল প্রশ্ন হতে পারে? দেখো আমি তোমাদেরকে একটা প্রশ্ন দেখিয়েছি, প্রশ্নটা তোমরা খাতায় লিখে নাও এবং উত্তরটুকুও তোমরা আমার আলোচনার শেষে তোমরা উত্তরটুকু তৈরি করে নেবে। দেখো ফাইন একটি বনে বেড়াতে গিয়ে বিভিন্ন ধরনের গাছপালা, বিভিন্ন রকমের প্রাণীর উপস্থিতি লক্ষ্য করে। কোথায় গেল? একটা বনে সে বেড়াতে গিয়ে সেখানে বিভিন্ন ধরনের গাছপালার মাঝে বিভিন্ন ধরনের প্রাণীর উপস্থিতি লক্ষ্য করলো। এদের মাঝে যে সমস্ত প্রাণীগুলো ছিল, দেখো খরগোশ ছিল, বানর, বাঘ, শূকর ছিল। সে খেয়াল করলো বনের একটি অংশে বড় গাছপালা কেটে ফেলা হয়েছে আর সেই অংশে ওই সকল প্রাণীর উপস্থিতি কম। বনে বনগুলো একটা অংশ কেটে ফেলার ফলে সেখানে কিছু প্রাণীর উপস্থিতি কম। তো এই আলোচনার থেকে আমার প্রশ্নগুলো এরকম হতে পারে, তার বাস্তুতন্ত্র কি, তোমাদের বিয়োজক বলতে কি বুঝায়? হাইব্রিড দেখায় চিপগুলো দিয়ে একটি খাদ্য শৃঙ্খল তৈরি করে শৃঙ্খলটি ব্যাখ্যা করে। বড় বড় গাছ কেটে ফেলা অংশে প্রাণীর সংখ্যা কমে যাওয়ার কারণ বিশ্লেষণ করো। উত্তরগুলো তোমরা খাতায় লিখবে, তারপরে আমি তোমাদেরকে বিষয়টি সহজ করার জন্য একটু বলি। বাস্তুতন্ত্র কি, আমরা প্রথমে আলোচনায় আমরা জেনেছি যে একটা পরিবেশে বিভিন্ন ধরনের উদ্ভিদ প্রাণী বা বিভিন্ন ধরনের যে উপাদানগুলো রয়েছে তাদের মাঝে যে আদান প্রদানগুলো বিনিময় হয়, এই আদান প্রদানগুলো বিনিময়ের ফলে যে তন্ত্র গড়ে ওঠে সেটাকে আমরা বাস্তুতন্ত্র বলি। বিয়োজক কি, বিয়োজক বলতে কি বুঝায়? দেখো বিয়োজক বলতে আমি তোমাদের
একটা চিত্রের মাধ্যমে দেখিয়েছি যে বিয়োজক কি। বিয়োজক হচ্ছে তোমার বিভিন্ন উদ্ভিদ বা প্রাণীর দেহাবশেষ যেগুলো পচন ক্রিয়ায় সরাসরি অংশগ্রহণ করে, অর্থাৎ ছত্রাক বা ব্যাকটেরিয়া, এগুলোকে আমরা বিয়োজক বলব। এগুলোকে আমরা কি বলি? বিয়োজক বলি। তারপরে দেখো ফাইমেন একটা জীবগুলো দিয়ে একটি খাদ্য শৃঙ্খল তৈরি করো। দেখো এখানে খরগোশ, বানর বা শুকর, এগুলো তোমরা সাজাবে যে কোনটা কার উপর নির্ভরশীল। তো প্রথমে দেখো খরগোশ আমাদের প্রথমে আসে, কারণ খরগোশ কি করে, সে অন্য কোনো প্রাণীকে খেতে পারে না, সে ঘাস সেকে বেঁচে থাকে। এরপরে আমরা পরবর্তীতে তোমরা ধাপগুলো এভাবে একটা সার্কেল দিয়ে সুন্দর করে সাজিয়ে নেবে এবং সেগুলোর একটা বর্ণনা দেবে কেন কোনটার উপর নির্ভরশীল, কোন স্তরের খাদক কোনটা, কোনটার পর কোনটা আসবে, এভাবে তোমরা সুন্দর করে সাজিয়ে নেবে। এরপরে দেখো গহপ্রশ্নে যেটা আছে, বড় বড় গাছপালা কেটে ফেলা অংশে প্রাণী কমে যাওয়ার কারণ বিশ্লেষণ করো। নিশ্চয়ই তোমরা এক কথায় বলবে যে স্যার এখানে তো কোনো উদ্ভিদ নাই, তাহলে প্রাণীরা কিভাবে থাকবে? হ্যাঁ নিশ্চয়ই, যদি বন জঙ্গল যদি না থাকে, সেটা যদি বসবাসে অনুপযোগী যদি হয়ে যায়, তাহলে তো সেখানে কোনো প্রাণীরা থাকবে না। তাহলে একটাকে ছাড়া, এখানে আমি তোমাদেরকে বোঝাইতে চাইতেছি যে একটি উপাদান ছাড়া অন্য উপাদানটি চলবে না, অর্থাৎ একটা বাস্তুতন্ত্রের জন্য, পূর্ণাঙ্গ একটা বাস্তুতন্ত্রের জন্য কী কী প্রয়োজন রয়েছে? উদ্ভিদের প্রয়োজন রয়েছে, তোমার প্রাণীর প্রয়োজন রয়েছে, এবং বিয়োজক যে উপাদানটি সেটিরও প্রয়োজন রয়েছে। তাহলে এখানে দেখো বন জঙ্গল আমরা গাছপালা কেটে ফেললাম, তাহলে সেখানে তো প্রাণীরা যে থাকবে, প্রাণী বসবাসের জন্য যে সমস্ত উপাদানের প্রয়োজন, তাদের মানে একটা ঘাটতি রয়ে গেল। কাজে তোমরা উপসংহারে বা মন্তব্যে আনবে যেহেতু উদ্ভিদ আমাদের সেখানে অনুপস্থিত, কাজে প্রাণী বসবাসটা অযোগ্য, প্রাণীগুলো বসবাস করতে পারবে না। তোমরা এভাবে একটু বিশ্লেষণ করে খাতায় লিখে দেবে। বন্ধুরা এরপর এসব এতক্ষণের আলোচনায় তোমরা তোমাদেরকে কিছু প্রশ্ন আমি দেখাচ্ছি, উত্তরগুলো শুধুমাত্র তোমরা খাতায় লিখবে। দেখো নিচের কোনটি অজীব উপাদান, নিচের কোনটি অজীব উপাদান আমি দেখি দেখাই দিচ্ছি। দেখো ক মাটি, ক গরু, ব এবং আলু, এই চারটার মধ্যে কোনটি অজীব উপাদান? আরও একটি প্রশ্ন তোমাদেরকে দেখাই, নিচে কোনটি প্রথম স্তরের খাদক? দেখো প্রশ্নগুলো আমার এরকম, ছাগল, শামুক, বক, ব্যাং। তো আমি আশা করি উত্তরগুলো তোমরা নিশ্চয়ই খাতায় লিখে ফেলেছ। দেখো তোমাদের লেখা উত্তরগুলোর সঙ্গে আমার উত্তরটা একটু খাতায় মিলিয়ে না, তাহলে আমরা নিশ্চয়ই তোমরা লিখে ফেলেছ যে মাটি হচ্ছে একটা অজীব উপাদান, এর কোনো জীবন নেই, এর চলাফেরা করতে পারে না, কিন্তু এর প্রয়োজন রয়েছে। হ্যাঁ উদ্ভিদ বা প্রাণী যারই কথা বলো না কেন, মাটিকে ছাড়া কেউ চলতে পারবে না। তাহলে এখানে অবশ্যই মাটির একটি আমাদের প্রয়োজনীয়, একটি অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান, কিন্তু এটি অজীব, এর কোনো জীবন নাই। এরপরে দেখো দুই নম্বর প্রশ্নটাতে আমি বলেছি যে নিচের কোনটি প্রথম স্তরের খাদক? প্রথম স্তরের খাদক কাকে বলি আমরা? যারা উৎপাদকের উপর নির্ভরশীল, যারা উৎপাদকের উপর নির্ভরশীল, তারাই হচ্ছে কে প্রথম স্তরের খাদক। উদ্ভিদকে খেয়ে যারা বেঁচে থাকে, আমরা এক কথায় বলতে পারি যে উদ্ভিদকে খেয়ে যারা বেঁচে থাকে তারাই হচ্ছে প্রথম স্তরের খাদক। বিষয়টি আমরা পরিষ্কার বুঝতে পেরেছ? তাহলে এখানে প্রথম স্তরের খাদক কাকে বলবো? নিশ্চয়ই তোমরা উত্তরটি লিখেছ যে ছাগল। তাহলে দেখো আমি বলবো যে হ্যাঁ অবশ্যই ছাগল, তাহলে প্রথম স্তরের খাদক হচ্ছে ছাগল। বন্ধুরা আমরা এতক্ষণে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করলাম, এতক্ষণ ধরে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, তোমরা বাস্তুতন্ত্র, বাস্তুতন্ত্রের উপাদান এবং বাস্তুতন্ত্রের মধ্যে যে সমস্ত জীব অজীব উপাদানগুলো রয়েছে এগুলো সম্পর্কে নিশ্চয়ই তোমরা খুব পরিষ্কার সুন্দরভাবে বুঝতে পেরেছো, এখানে আর কোনো সমস্যা নেই। তোমরা তো বন্ধুরা একটা আমাদের দিনক্ষণ খুব খারাপ যাচ্ছে, এর মধ্যে নিশ্চয়ই তোমরা বাড়িতে রয়েছ খুবই কী বলে চিন্তা দুশ্চিন্তার মধ্যে, কিন্তু পাশাপাশি বই তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। এই জন্য তোমাদেরকে একটি আমি হোমওয়ার্ক বা বাড়ির কাজ দিচ্ছি, কাজটি তোমরা
অবশ্যই পড়ে সেটা রেখে দিবি। প্রশ্নটা হচ্ছে একটি পুকুরের বাস্তুতন্ত্র সম্পর্কে সংক্ষেপে খাতায় লেখো। একটা পুকুরের বাস্তুতন্ত্র, একটা পুকুরের মধ্যে সেখানেও কিন্তু আমাদের উদ্ভিদ রয়েছে, জলজ উদ্ভিদ রয়েছে, প্রাণী রয়েছে, বিভিন্ন ধরনের ক্ষুদ্র প্রাণী জীবপ্লাঙ্কটন থেকে শুরু করে বড় প্রাণী, অর্থাৎ পুকুরে কিন্তু কবে নেই, কিন্তু বিভিন্ন ধরনের যদি সমুদ্রে যাও সেখানকার বাস্তুতন্ত্র একরকম, মরুভূমিতে যদি যাও সেখানকার বাস্তুতন্ত্র একরকম, হ্যাঁ নদীতে যদি যাও সেটাও জলজ কিন্তু সেখানকার বাস্তুতন্ত্র একরকম হবে। কিন্তু আমি তোমাদেরকে যেটা লিখতে বললাম সেটা হচ্ছে পুকুরে বাস্তুতন্ত্র। নিশ্চয়ই তোমাদের বাড়িতে বাড়ির আশেপাশে পুকুর রয়েছে, সেখানে যে সমস্ত প্রাণীগুলো রয়েছে, বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী, বিভিন্ন ধরনের উদ্ভিদ, সেগুলো নিয়ে চিত্র এঁকে তোমরা একটা বাস্তুতন্ত্র খাতায় চিত্র আকারে দেখাবে এবং সেটা একটু বর্ণনা দেবে। তো আজকের ক্লাসের তোমাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই শেষ করছি। খোদা হাফেজ।